ছাদ বাগানে চলে এসেছি কাজ করতে, মাঝে মধ্যেই হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে আবারও ঝড় উঠবে। একটা উচ্ছে গাছ আজকে তুলে দেবো। এখান থেকে অনেক উচ্ছে পেয়েছি, সেই গরমের একেবারে শুরু থেকে এখনো পর্যন্ত পেয়েছি। মোটামুটি প্রায় 5বার এখান থেকে আমি ফলন তুলে নিয়েছি। এখন আর তেমন ভালো হবে না, হয়তো একটা দুটো হবে, তার থেকে বেশি নয়। তাই এই গাছটিকে তুলে দেবো, কারণ নতুন অনেক গাছ তৈরি হয়ে গিয়েছে। এই একই মাটিতে কিছু চারা বসিয়ে দেবো। অন্য জায়গায় যেগুলো বড় হচ্ছে সেগুলোকে আর তুলবো না। অনেক সময় লতানো গাছ এক জায়গা থেকে অন্য জায়গায় তুলে বসালে কিন্তু বাঁচে না, সেই জন্য যেটা যেখানে আছে সেটা সেখান থেকেই বড় হোক। এখানের যে পাতা ডাঁটা যা আছে সব ব্যবহার করে নেবো গাছেরই কাজে। মাটিটা তো খুবই ঝুরঝুরে হয়েছে, এর মধ্যে আবারও একটুখানি সার মিশিয়ে অন্য একটা গাছ বসিয়ে দেবো। এই সরু সরু ছোট গ্রো ব্যাগগুলো খুব সুবিধা, রাখতেও সুবিধা এবং গাছপালাগুলো ভালো হয়। তবে এর মধ্যে কিন্তু লাউ কুমড়ো গাছ ভালো হলেও ফলনটা হবে না। এই ছোট ছোট ব্যাগের মধ্যে বেশিরভাগ সময় আমি হলুদ করি, আদা করি, আবার ভেন্ডি গাছও করি। ভেন্ডি গাছ দিলে একটাই ভেন্ডি গাছ দিই। এবারে এই একটা রয়ে গিয়েছিল, বাকিগুলো তো সবই আমি হলুদ গাছের জন্য হলুদ বসিয়ে দিয়েছি। আর এই গাছটার মধ্যে যে এত সুন্দর উচ্ছে পাবো এটা আমি ভাবিনি। কোনোবারই এই ব্যাগগুলোর মধ্যে আমি উচ্ছে বসাই না, এবারে যেহেতু খালি ছিল তাই বসিয়ে দিয়েছিলাম। মাটিটা দেখুন কতটা ঝুরঝুরে হয়েছে। এই ঝুরঝুরে মাটিতে ফুল গাছও কিন্তু দুর্দান্ত হবে, তবে ফুল গাছ আমি বসাই না। ফুল গাছের ক্ষেত্রে বেশিরভাগ সময় আমি পাতা পচা সারই ব্যবহার করি। আর এই ডাগা পাতা যা কিছু আছে হয় আমি কিচেন কম্পোস্টে দিয়ে দেবো, নতবা তরল সারের মধ্যে। যেহেতু তরল সার এখন আর প্রয়োজন পড়ছে না, যা পরিমাণে বৃষ্টি হচ্ছে, সেই জন্য সেই সমস্ত তরল সারগুলো খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে। আর এদিকে দেখুন আবারও লাল শাক গাছে বীজে ভর্তি হয়ে গিয়েছে। খুব তাড়াতাড়ি এই বীজগুলোকে তুলে ফেলতে হবে। যদি বীজগুলো একেবারে শুকিয়ে এদিক ওদিক পড়ে যায় তাহলে বীজগুলো নষ্ট হবে, আর চারিদিক থেকেই লাল শাক উঠতে শুরু হয়ে যাবে। তাই এই বীজগুলোকেও তুলে রেখে দেবো। অন্যদিকে নাকচম্পা গাছে বা অন্যান্য গাছের গোড়াতে পেঁপে গাছের চারায় একেবারে ভরপুর। এই চারাগুলোকে রাখবো না, এর মধ্যে একটা চারা আমি বসিয়েছি, অন্য চারাগুলোকে তুলে ফেলে দেবো।